আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব হচ্ছে ফিলিপসের হেয়ার ড্রাই। একটু আপনাদেরকে খুলে দেখে দিচ্ছি এই আকর্ষণীয় মডেলটি ফিলিপসের হেয়ার ড্রাই। এটা আপনার ম্যানুয়াল বুক থাকবে ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট। এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ফিলিপসের হেয়ার ড্রাই। একটি হেড থাকবে ফিলিপস হেয়ার ড্রাই, আরেকটি হেড থাকবে আর আরেকটি হেড থাকবে। এটা হবে ফিলিপসের হেয়ার ড্রাই 2100 ওয়াট BHD360। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর এই মডেলটি দেখতে। জি, আপনারা দেখছেন নেভি ব্লু কালার। এটার তারটা লম্বা থাকবে 1.8 মিটার। জি, হেডটি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। জি, ফিলিপস হেয়ার ড্রাই 2100 ওয়াট BHD360। হ্যাঁ, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকব। জি, এটা হচ্ছে আপনার ফিলিপসের হেয়ার ড্রাই, ব্লু কালার হবে। একটি হেড থাকবে। এটা যেটা হচ্ছে আপনার বিশেষত্ব হচ্ছে পাওয়ারফুল। এখানে আপনার যে দুটা বাটন আছে। একটা বাটন হচ্ছে আপনার ঠান্ডা বাতাস, তারপর একটু মিডিয়াম, তারপর হচ্ছে একটু হাই গরম বাতাস পাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে যারা ঠান্ডা বাতাসে চুল শুকাইতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন, তাদের জন্য সুবিধা হচ্ছে এখানে আরেকটা যে বাটনটি আছে দেখতে পাচ্ছেন, সেটাতে আপনি পুশ করলেই আপনার বাতাসের স্পিডটা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি আপনার ঠান্ডা বাতাসে আপনি আপনার চুলকে দ্রুত শুকিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পাওয়ারফুল ড্রাইং যে সিস্টেমটা, সেটাই খুব সুন্দর মডেলটি। খুব দ্রুত আপনি আপনার চুলকে শুকিয়ে নিতে পারবেন। আর আরেকটি মডেল হেড হবে, যেটা আপনি লাগিয়ে নিতে পারবেন। এটি লাগিয়ে আপনি হচ্ছে আপনার চুলের ভিতরে ভিতরে যদি চুল ভিজা থাকে, সেই ক্ষেত্রে আপনি চুলটাকে আরো খুব দ্রুত শুকিয়ে নিতে পারবেন। আপনি চুলের যত্নকে আরো আহ, গুণগত মান বাড়িয়ে নিতে পারবেন। জি, এটা হচ্ছে আপনার ফিলিপসের হেয়ার ড্রাই 2100 ওয়াট BHD360। জি, আপনাদেরকে মডেলটি আমি আর একটু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হবে হচ্ছে আপনার আরেকটি হেড লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চুলের যদি জটলা বেঁধে থাকে, সেক্ষেত্রে আপনি এটি চুলের ভিতরে আপনার কাছাকাছি ঢোকায় আপনি এটা চুলের জটলা ছেড়ে নিতে পারবেন। পাশাপাশি আপনি আপনার চুলকে দ্রুত শুকিয়ে নিতে পারবেন। এটা যে এখানে যে চিরুনির যে এইগুলো আছে, সেগুলো আছে হেয়ার ড্রায়ার ফিলিপসের। জি, যে যারা এই ফিলিপসের এই হেয়ার ড্রায়ার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাচ্ছেন, এর প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই নাম্বারে মোবাইল নাম্বারে আছে, সেই নাম্বারে সরাসরি ফোন করুন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং প্রোডাক্টের প্রাইস সম্বন্ধেও জেনে নিতে পারবেন। জি, এটা আমি আরেকটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ফিলিপসের হেয়ার ড্রাই, এটা হবে হালকা পেস্ট কালার হবে। জি, ফিলিপসের হেয়ার ড্রাই 2100 ওয়াট, এটার মডেল হবে হচ্ছে BHD360। হ্যাঁ, যারা এই মডেলটি নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আজ
ভালো থাকবেন। এই পর্যন্ত আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।